বুয়াবি এমন মাইক্রোফোন বুঝতেছেন এটা অরিজিনাল নাকি ফেক। হ্যালো গ্যাস, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বুয়াবি এমন মাইক্রোফোন চেক করতে চান অরিজিনাল নাকি ফেক? তাহলে এখনই চেক করে ফেলুন। বুয়াবি এমন মাইক্রোফোন দুইভাবে চেক করা যায়। আপনি এই স্ক্রিনের মাধ্যমে চেক করে নিতে পারবেন এটা অরিজিনাল নাকি ফেক। 2 নম্বর অপশন হচ্ছে আপনি বুইয়া এমন মাইক্রোফোন ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করে নিতে পারবেন আপনার মাইক্রোফোনটি অরিজিনাল নাকি ফেক। হ্যালো গ্যাস, আমি আপনাকে দেখাবো কিভাবে এই বুয়াবি মাইক্রোফোন অরিজিনাল নাকি ফেক চেক করবেন। সো গ্যাস, আমার ভিডিওর সাথে থাকুন। লেটস গো। সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে প্লে স্টোর অ্যাপ রয়েছে সেটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করার পর উপরে যে সার্চ বার রয়েছে সেটাকে আমরা সার্চ করে নেব। তা আমাদের দরকার একটা স্ক্যানার অ্যাপ। এই স্ক্যানার অ্যাপটাকে আমরা সার্চ করে নেব। তো স্ক্যানার অ্যাপ এটা চলে এসেছে, তো এটাকে আমরা ডাউনলোড করে নেব। সো গাইস, আমার মোবাইলে স্ক্যানার অ্যাপ রয়েছে, আপনার মোবাইলে যদি স্ক্যানার অ্যাপ না থাকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার মোবাইলে স্ক্যানার অ্যাপ রয়েছে, তার জন্য আমি ডাউনলোড করব। আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমার যে স্ক্যানার অ্যাপটা রয়েছে সেটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করার পর আমাদের যে বুইয়া এমন বক্সটা রয়েছে এই বক্সের মধ্যে একটা কিউআর কোড রয়েছে, এটাকে আমরা স্ক্যান করে নেব। তো আমাদের বুইয়া এমনের মধ্যে একটা স্ক্যানার রয়েছে, সেটাকে আমরা স্ক্যান করে নেব। নেওয়ার পর এখানে দেখা যাচ্ছে ওপেন ইন ব্রাউজার, এটাকে ওপেন করে নেব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ইন করে এটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো সো গ্যাস, এরকম একটা অপশন আসবে। তো আমারটা এখানে প্রশ্নবোধক অপশন দেখাচ্ছে। আমি আরও একবার এটাকে একবার ট্রাই করেছিলাম, তার জন্য আমার এখানে প্রশ্নবোধক চিহ্ন দেখাচ্ছে। আপনাকে টিক চিহ্ন, এরকম টিক চিহ্ন দেখাবে। যদি আপনারটা এরকম টিক চিহ্ন দেখায় তাহলে আপনি ভাববেন আপনারটা অরিজিনাল। তো আমি একবার এটাকে স্ক্যান করেছিলাম, তার জন্য এটা এরকম প্রশ্নবোধক দেখাচ্ছে। সো গাইস, আপনি আপনার বুয়াবি এমন মাইক্রোফোন দেখে নিন অরিজিনাল নাকি ফেক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।